আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, হাউ আর ইউ? আই থিঙ্ক ইউ আর ফাইন। অ্যান্ড হাউ ইজ গোয়িং ইউর স্টাডি? আই থিঙ্ক ইটস অলসো গোয়িং ফাইন। সো অ্যাজ ইউ সি, টুডে উইল স্টার্ট দ্য ইউনিট ফুড অ্যালিটারেশন। ইটস ফ্রম ইউনিট 13, বাংলা শিরোনামা হচ্ছে খাদ্য ভেজাল। অ্যান্ড অ্যাকর্ডিং টু ওল্ড বুক ইট ইজ ইউনিট 3। ওকে, সো ইউ জাস্ট রিমাইন্ড দ্য ইউনিট টাইটেল, দেন থিংস উইল বি ক্লিয়ার টু ইউ। And we're going to discuss lesson 1. Its title is Food Alliteration Reaches New Height. খাদ্য ভেজাল একটা নতুন উচ্চতা পৌঁছে গেছে, মিন্স খাদ্য ভেজাল হচ্ছে মাত্রা দিতে বেড়ে গিয়েছে। So to discuss the passage and we'll go for the multiple choice options and questions. And before starting, there is a warm-up activity. Let's discuss the things, then we'll go for the text. First one, it says, what is food alliteration? So, খাদ্য ভেজাল আসলে কি? আমরা জানি যে if any harmful substances are mixed with food and that is harmful for human being or any sorts of animal, that item we call it food alliteration. And have you heard the name of pesticide called formalin, which is used as a preservative? So we know that formalin is a pesticide or chemical item that is used to preserve food for a long time. It is actually harmful or poisonous. And who do you think uses chemical pesticides on food and fruits? কে আসলে এই খাবারে ফলে কেমিক্যাল পেস্টিসাইডস, রাসায়নিক যে পেস্টিসাইডসগুলো আছে এগুলো ব্যবহার করে? উনি দেয়ার আছে এ কোয়ার্টার অফ গ্রিডি বিজনেসম্যান, দে ডু দিস টাইপ অফ হেইনাস ক্রাইম। So we have finished discussing the warm-up activities here. So for 3 questions, what is food alteration? Food alteration, that is means if any harmful substance is mixed with food to keep it for long time or to preserve it for long time, that item we call it food alteration. And another point is about formalin, and they asked whether we know about formalin or not. Well, this is very known item to us because we experience, we see news and reports about it frequently. So formalin is a chemical substance that is mixed with food, fruit, to preserve it for a long time. And as who do you think use chemical pesticides? We know that they're a greedy business group, businessman group, or a quarter of business person, they mix chemical pesticides on food and fruits. Okay, let's start the main text. It says it's actually a report, feature item, and published in a Dhaka Daily newspaper, English newspaper. So far, it's Dhaka Tribune. Let's read. It says unsafe levels of pesticides are present in around half of the vegetables and more than a quarter of fruits sold in the capital's markets, a recent survey has found. বলা হয়েছে এই যে অনিরাপদ লেভেলের যে পেস্টিসাইডস, কীটনাশক অথবা রাসায়নিক যে পদার্থগুলো আছে, আর প্রেজেন্ট অ্যারাউন্ড half in the of the vegetables and more than a quarter of fruits sold in capital's market. Rajdhani bazar gulote bikri hoa shobji odhikangsho pray ordheker moto shobji ebong ek quarter moto fruits e erokom je harmful level er pesticides paw geche. A research survey has found, ebong eta ekta gobeshona othoba joriber madhye kora hoyeche. A 15 member team of the National Food Safety Laboratory with support from the Food and Agriculture Organization came up with the findings after collecting and testing food samples from the capital's Gulshan, Karan Bazar and Mahakali markets. তাহলে একটা 15 সদস্যের টিম ছিল of National Food Safety Laboratory, and they got support from FAO, Food and Agriculture Organization, and they came up with the findings. তার সবসময় এই ফলাফল এসছে যে after collecting and testing food samples from capitals Gulshan, Karan Bazar, Mahakali markets.
তো গুলশান কারওয়ান মহাখালী বাজারের থেকে নানাবিধ স্যাম্পল অথবা নমুনা সংগ্রহ করে পরীক্ষা করে এই তিনটি সংস্থার সমন্বয়ে 15 সদস্যের একটি কমিটি এটা ফাইন্ড আউট করেছে। The survey report, a copy of which was acquired by the Dhaka Tribune, read that nearly 40 to 82 samples of milk, milk products, fish, fruits, vegetables contained banned pesticides such as DDT, algin, holgin, and heptachlor. তাহলে যেই রিপোর্টটি সার্ভে রিপোর্ট জরিপটি একটা কপি ঢাকা ট্রিবিউনের কাছে এসছে এবং এটা বলছে যে প্রায় 40 থেকে 82 স্যাম্পলস, 40% অফ 82 স্যাম্পলস, এই যে 82টা স্যাম্পলস অথবা নমুনা নেওয়া হয়েছিল এর মাঝে 40% অফ মিল্ক, মিল্ক প্রোডাক্টস, ফিশ, ফ্রুটস, ভেজিটেবল কন্টেন ব্যান পেস্টিসাইডস, এবং এই প্রায় 40% স্যাম্পলসের মাঝেই ক্ষতিকারক পেস্টিসাইডস পাওয়া গিয়েছে সাচ এস ডিডিটি, অ্যালড্রিন, কোলড্রিন অ্যান্ড হ্যাপটাক্লোর, এবং এই পেস্টিসাইড গুলোর নাম হচ্ছে ডিডিটি, অ্যালড্রিন, ক্লোহোথান অ্যান্ড হ্যাপটাক্লোর। দ্য অ্যামাউন্টস অফ পেস্টিসাইডস ইন দিস স্যাম্পলস আর ফাউন্ড টু বি 3 to 20 times গ্রেটার দ্যান দ্য লিমিট সেট বাই দ্য ইউরোপিয়ান ইউনিয়ন, এবং এখানে যেই ইউরোপিয়ান ইউনিয়ন যে লিমিট অথবা সীমা দিয়ে দিয়েছিল তার চাইতে 3 থেকে 20 গুণ বেশি পরিমাণের পেস্টিসাইড এই স্যাম্পল গুলোতে, নমুনাতে গুলোতে পাওয়া গিয়েছে। Next it says around 50% vegetables and 30% fruits were found to be contaminated with unsafe level of pesticides. এবং প্রায় 50% সবজি এবং 35% ফ্রুটস, ফলের মাঝে এরকম অনিরাপদ লেভেলের পেস্টিসাইডস পাওয়া গিয়েছে। সো দিস আর দ্য অ্যাকচুয়ালি দিস পার্ট সেজ অ্যাবাউট দ্য রিপোর্ট অ্যান্ড হোয়াট ইজ ইনসাইড দ্য রিপোর্ট। তো এখানে বলা হচ্ছে মিল্ক, মিল্ক প্রোডাক্টস, ফিশ, ফ্রুটস, ভেজিটেবল যেগুলো রাজধানীর বাজারে অ্যাভেলেবল এগুলোতে প্রায় 40% আইটেমসের মাঝেই ক্ষতিকর পেস্টিসাইড যেমন ডিডিটি, অ্যালড্রিন, কোলড্রিন, হ্যাপটাক্লোর এগুলো পাওয়া যাচ্ছে। আর কিছু কিছু আইটেমসে 3 থেকে 20 গুণ বেশি লেভেলের পেস্টিসাইড পাওয়া যাচ্ছে যেটা ইউরোপিয়ান ইউনিয়ন সেট করেছে তার সাথে বেশি। আর 50% সবজি এবং 35% ফ্রুটস পাওয়া গেছে যেগুলো পেস্টিসাইড দিয়ে দূষিত অথবা বিষাক্ত। Analyzing more than 30 samples of turmeric powder, branded, packaged and open, the team also found that nearly 30% of the samples contain traces of lead chromate, which can be fatal if swallowed or inhaled. এবং প্রায় turmeric powder 30টার মতো নমুনা সংগ্রহ করা হয়েছে হলুদের গুঁড়া যেটাকে আমরা বলি, এবং সেখানে দেখা গিয়েছে যে প্রায় 30% স্যাম্পলের মাঝেই ল্যাড ক্রোমেট পাওয়া গিয়েছে যেটা খুবই ক্ষতিকর, এন্ড যদি এটা ইনহেল করা হয় অথবা খাওয়া হয়, সল করা হয়, তাহলে ইট ক্যান বি ফাটল, এটা খুব ভয়ানক হতে পারে। দিস স্যাম্পলস অলসো কন্টেন্ট ল্যাড 20 to 50 times অফ দ্য সেফটি লিমিট অফ 22.5 parts per million সেট বাই দ্য বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট। এবং এই যে স্যাম্পলস গুলো আছে এগুলোতে 20 থেকে 50% বেশি, 50 গুণ বেশি লেভেলের সেফ লিমিট ক্রস করেছে অফ 2.5 parts per million সেট বাই দ্য বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট, এবং যেখানে বিএসটি অনুমতি ছিল হচ্ছে 2.5 parts, সেখানে 20 থেকে 50 গুণ বেশি লেভেলের মাত্রা এগুলোতে ব্যবহার করা হচ্ছে। আর্সেনিক অ্যান্ড ক্রোমিয়াম অ্যাবভ সেফটি লিমিটস ওয়ার ডিটেক্টেড
a total of 5 out of 13 rice samples. এবং প্রায় রাইস স্যাম্পলস যেগুলো আছে, চালের যে স্যাম্পলস আছে এখানে প্রায় 13টার মাঝে 5টার মাঝেই ক্ষতিকর মাত্রায় আর্সেনিক এবং ক্রোমিয়াম পাওয়া গেছে। এবার হচ্ছে ইউজিং এ সেন্সিটিভ হাই পারফরমেন্স ল্যাড লিকুইড ক্রোমাটোগ্রাফি এসপিএলসি মেথড যেটাকে বলে, ডেভেলপ বাই দ্য ফুড সেফটি ল্যাব, 66 স্যাম্পলস আর অ্যানালাইজড ফর দ্য প্রিসেন্স অফ ফর্মালডিহাইড। প্রায় 66টি ও নমুনা পরীক্ষা করা হয়েছে ফর্মালডিহাইডের উপস্থিতি যাচাই করার জন্য। An adulteration was thereby detected in samples of coriander, mango and fish shrimps. এবং এখানেও দেখা গেছে যে coriander, mango and fresh shrimps যেগুলো আছে এগুলোতেও ভেজাল পাওয়া গিয়েছে। The test indicated the poultry feed in the country had also been contaminated. As samples of chicken and fish contain traces of antibiotics. এবং এই পরীক্ষাটা এটাও ইন্ডিকেট করে যে দেশে পোলট্রি খাতগুলো, পোলট্রি ফিল্ড ফিড যেগুলো আছে সেগুলো দূষিত অথবা বিষাক্ত। কারণ হচ্ছে যে স্যাম্পলস অফ চিকেন এবং ফিশ যেগুলো নেওয়া হয়েছিল এগুলো তো অ্যান্টিবায়োটিক পাওয়া গিয়েছে। এবং হচ্ছে হাই মাইক্রোবিয়াল পপুলেশন ওয়ার ফাউন্ড ইন সেভারাল স্যাম্পলস অফ প্যাস্টুরাইজড মিল্ক ইন্ডিকেটিং পুয়ার প্রসেসিং প্রসিডিউরস বাই দ্য ম্যানুফ্যাকচারার্স। এইগুলো হচ্ছে মাত্রাধিক জীবাণুর উপস্থিতি পাওয়া গিয়েছে অনেক পাস্তুরিত দুধ, এবং এদের প্রসেসগুলো মনে হয় পাওয়া গিয়েছে খুবই পুয়ার প্রসেসিং প্রসিডিউর। স্যাম্পলস অফ কুকুম্বার অ্যান্ড স্ট্রিট ফুডস অলসো শোড হাই মাইক্রোবিয়াল পপুলেশনস সাজেস্টিং ওয়াইড স্প্রেড কন্টামিনেশন ইন দ্য ওয়াটার সাপ্লাই। শসা এবং যে স্ট্রিট ফুডগুলো আছে এগুলোতেও অধিক সংখ্যক জীবাণুর উপস্থিতি দেখা গেছে, যেটা আসলে সাজেস্টিং ওয়াইড স্প্রেড কন্টামিনেশন ইন দ্য ওয়াটার সাপ্লাই, যেগুলো পানি সরবরাহকে কি করতে পারে, দূষিত করতে পারে। The director of the Institute of Public Health IPH told the Dhaka Tribune that the survey report has been submitted to the health ministry. এবং IPH এর ডিরেক্টর পরিচালক বলছেন যে এই রিপোর্টটি হেলথ মিনিস্ট্রি জমা দেওয়া হয়েছে। ফার্দার টেস্ট অফ ডিফারেন্ট প্রোডাক্টস আর বিং ক্যারিড আউট এট দ্য ফুড সেফটি ল্যাব। এবং এই এটার এই প্রোডাক্টসগুলোর উপর আরো বেশি মাত্রায় টেস্ট করা হবে খাদ্য নিরাপত্তা ল্যাবে। তাহলে আমরা দেখলাম যে রাজধানীর বাজারগুলোতে যেসব ভেজিটেবলস, হেলথ প্রোডাক্টস, ডেইলি নেসেসিটিস যেগুলো আছে, অলমোস্ট এভরি আইটেমস আর কন্টামিনেটেড উইথ আনসেফ লেভেল অফ পেস্টিসাইডস। সো লেটস রিড দ্য রিমেইনিং পার্ট। ইট সেজ আ ফর্মার ডিরেক্টর জেনারেল অফ দ্য হেলথ সার্ভিসেস অ্যান্ড সিনিয়র ন্যাশনাল অ্যাডভাইজার অফ দ্য ফাও said the findings are shocking for the whole nation. এবং DGS health service এর একজন পরিচালক এবং FAO এর একজন জাতীয় উপদেষ্টা তিনি বলছেন যে যেই findings এর যে রেজাল্টটা পাওয়া গেছে এগুলো হতাশাজনক ফর দ্য হোল নেশন, পুরো জাতির জন্য। হি অ্যাডেড দ্যাট ইনস্টেড অফ ফোকাসিং অনলি অন দ্য এন্ড প্রোডাক্টস দ্য ইস্যু শুড বি অ্যাড্রেসড অ্যাট দ্য রুট লেভেল। কেবল এই শহর কেন্দ্রিক নয়, একদম তৃণমূল পর্যায়ে এই ইস্যুটা নিয়ে কাজ করতে হবে। পয়েন্টিং আউট দ্যাট দেয়ার আর ফোর স্টেপস ইন দ্য প্রোডাকশন প্রসেস, ফার্মার, ট্রান্সপোর্ট, হোলসেল অ্যান্ড রিটেল ট্রেডার, ই সেড ব্যাটার মনিটরিং অ্যান্ড সুপারভিশন ওয়ার ম্যান্ডেটরি ফর স্টপিং ফুড অ্যাডাল্টারেশন। এবং তিনি এটা উল্লেখ করছেন যে এই প্রোডাকশন প্রসেসের চারটা প্রসেস উল্লেখ থাকে, কৃষক, পরিবহন,
হচ্ছে পাইকারি বিক্রেতা অ্যান্ড খুচরা বিক্রেতা অ্যান্ড ইজ এ বেটার মনিটরিং এন্ড সুপারভিশন ওয়াই ম্যান্ডেটরি ফর স্টপিং ফুড অ্যাডাল্টারেশন সো কড়া নজরদারি এবং তদারকি দরকার এই খাদ্য ভেজাল বন্ধ করতে অ্যাডাল্টারেটেড ফুড প্রোডাক্টস আর রিপোর্টেডলি দ্য কজ বাই থাউজেন্ডস অফ পিপল সাফারিং ফ্রম ফ্যাটাল ডিজিজ লাইক ক্যান্সার কিডনি ফেলিওর হার্ট প্রবলেমস এবং এই ভেজালকৃত খাদ্যই অসংখ্য মানুষের যেসব মারাত্মক রোগ ক্যান্সার কিডনি ফেলিওর হার্ট প্রবলেমস এগুলোর জন্য দায়ী হেলথ স্পেশালিস্ট টোল্ড দ্য ঢাকা ট্রিবিউন দ্যাট মিনিস্ট্রি অফ ফুড হ্যাড ইনঅ্যাক্টেড আ ফুড সেফটি অ্যাক্ট বাট ওয়াজ ইয়েট টু প্রিপেয়ার দ্য নেসেসারি রুলস সো স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে খাদ্য মন্ত্রণালয় একটা ফুড সেফটি অ্যাক্ট তৈরি করেছে বাট কিন্তু এখনো প্রয়োজনীয় রুলসগুলো এখানে উল্লেখ আসেনি অ্যাজ দ্য ইস্যু অফ ফুড সেফটি ওয়াজ অলসো লিঙ্ক টু 40 আদার মিনিস্ট্রিজ কোর্ডিন এজেন্সি শুড টেক রেসপন্সিবিলিটি অফ এনশিওরিং সেফটি ইন ফুড প্রোডাক্টস দেয়ার ইট এবং তারা এটা বলছেন যেহেতু খাদ্য এই নিরাপত্তার ব্যাপারটি আরো 14 মিনিস্ট্রির সাথে যুক্ত তাহলে একটা সমন্বিত এজেন্সি তৈরি করা উচিত যারা আছে এই দায়িত্বগুলো নেবে সো ফিনিশ রিডিং দ্য প্যাসেজ অ্যান্ড উই কেম টু নো আ হরিবল ইনফরমেশন আর হরিবল পিকচার অ্যাবাউট দ্য ফুড আইটেমস অ্যাভেলেবল ইন দ্য ক্যাপিটালস মার্কেট And we came to know that almost all the items, whether it is fruit, food, vegetables, fish, milk, or any sorts of spices also, these are contaminated with highly unsafe levels of pesticides and chemicals, formalin, lead, chrome, this much. And they cause actually many complications, physical complications, and high population of microbes are present in many street foods and water. So overall, it is actually shocking picture, shocking news, and experts suggested that immediate actions should be taken and monitoring and supervision needed to stop food adulteration. And as it incurs 14 ministries, so there should be coordinating agency to take the responsibility or supervise the things. So hopefully you understood the passage. It's actually newspaper article published in the Dhaka Tribune. Let's read the next part. Maybe there are some multiple choice options there. Yes, choose the right answer. So percentage of the milk samples contained pesticides. We need that it is 40. How did the scientists realize that the water supply was contaminated? So, water supply contaminated because they found the microbial presence. Jibanur Ubostiti. So, it would be number one. And why were microbial population present in pasteurized milk? So, pasteurized dhud gula ache, eglo te kano microbial Ubostiti, Jibanur Ubostiti kano dekha jai. It's a poor processing, formaldehyde, and widespread contamination. So it could be all of the above. So the amount of pesticides in local food samples then greater than the limit set by the European Union. So it is 3 to 20. So we can say 20. And how many ministers are concerned with the food safety issues? So for 14. So now we'll discuss the questions here. So far we find 4 questions. So to answer this, what does new height refer to in the title of the news report? New height versus food adulteration reaches new height means increased alarmingly. Means maratok bhabe bere giyeche. So new height refers to increase alarmingly, excessively. So what confirms that even our poultry products are contaminated? সো আমাদের যে পোলট্রি প্রোডাক্টসগুলো কন্টামিনেট হচ্ছে সেটা আমরা আসলে কীভাবে বুঝতে পারি সো অ্যাজ ইউ সি অন দ্য প্যাসেজ ইট সেজ বিকজ দেয়ার স্যাম্পল অফ চিকেন অ্যান্ড ফিশ কন্টেন ট্রেস অফ অ্যান্টিবায়োটিক্স সো অ্যাজ অ্যান্টিবায়োটিক্স আর ট্রেস দেয়ার সো ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দ্যাট পোলট্রি ইন্ডাস্ট্রিজ পোলট্রি প্রোডাক্টস অলসো
contaminated? And what are the health risks related to the adulterated food? So there are many health risks related to adulterated food. It actually causes multiple fatal diseases like cancer, respiratory complications, and diarrhea, cholera, or any other waterborne disease, or lungs related complications. So what are the current state of the Food Safety Act? So they enacted an act, but necessary rules are not still prepared. This is the current state, bortoman obostha, je tara ekta act toiri koreche, but okhane ekono proyojonio rules gulo include hoyni. So that's all for our today's class. We have gone through the passage, we have gone through multiple choice options, and we have gone through the questions also. So thank you so much for watching the video, and if you have any question, you can knock me in my messenger or any sources. I'll be there to help you or to remove your confusion. Thank you so much. Keep fine.